আসসালামু আলাইকুম। আমি এখন টেকনো পোভা 3 ফোনটা আনবক্সিং করে দেখাবো। তো দেখি এই ফোনের বক্সের ভিতরে কী কী আছে। তো আমি যতটুকু জানি বাংলাদেশের বাজারে টেকনো পোভা 3 আসে নাই। তো টেকনো পোভা 3 বাংলাদেশে লঞ্চ হয় নাই। তো টেকনো পোভা 3-র পরিবর্তে টেকনো পোভা 4 বাংলাদেশে লঞ্চ হয়েছে। তবে টেকনো পোভা 3 আমি পছন্দ করি বিধায় আমি বাইরে থেকে এটা আনাইছি। তো আমি ফোনটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। চলুন দেখি বক্সের ভিতরে কী কী আছে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো প্রথমে পেলাম হলো ফোনটা। এই ফোনের স্পেসিফিকেশান কী আছে দেখি। এখানে হলো আপনার হলো এখানে আছে টেকনো প্রোভা 3 মডেল নাম্বার আছে এখানে। তারপর আছে হলো 7000 mAh ব্যাটারি, 33 ওয়াট ফ্ল্যাশ চার্জার, হেলিও G88 প্রসেসর, প্যান্থার গেম ইঞ্জিন। তারপরে ডিসপ্লেটা হলো হিউজ, অনেক বড় ডিসপ্লে, 6.9 ইঞ্চি FHD প্লাস ডট ইন ডিসপ্লে। তারপরে আবার হাই রিফ্রেশ রেট আছে, 90 Hz রিফ্রেশ রেট। 128 GB হলো ইন্টারনাল মেমোরি এবং 6 GB র্যাম। আর এটার হলো ক্যামেরা আছে হলো 50 মেগাপিক্সেল AI ট্রিপল ক্যামেরা সেট আপ। এই হলো টেকনো পোভা 3 ফোন। এটার ব্যাক প্যানেলের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে এবং সাইডেও অনেক সুন্দর ডিজাইন করার চেষ্টা করেছে টেকনো। মানে অনেক প্রিমিয়াম একটা ফিল দেয়, গেমিং একটা ফিল আছে এটার ভিতরে। তো এখানে হলো সাইড ফিঙ্গারপ্রিন্ট, আর এর উপরে হলো ভলিউম রকার। এটা হলো স্টোরেজ স্পিকার আছে, উপরে একটা স্পিকার এবং নিচে একটা স্পিকার আছে। USB Type-C চার্জিং পোর্ট এবং 3.5 mm হেডফোন জ্যাকও আছে। তো আমি এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটা ফোনের ডিসপ্লেটা বিশাল বড় সাইজের ডিসপ্লে। আর টাচ রেসপন্স খুবই ভালো, অনেক স্মুথ, 90 Hz হওয়াতে। তো এটার বক্স কন্টেন্ট কী কী আছে দেখতেছি। প্রথমে আছে হলো একটা সফট একটা কভার আছে এটার ভিতরে, TPU কভার যেটাকে বলে। কভারটা খুবই সফট। তারপরে আছে হলো ইউজার ম্যানুয়াল। তারপরে আছে হলো ওয়ারেন্টি কার্ড। এটা হলো 12 মাস প্লাস 1 মাসের ওয়ারেন্টি। যদিও এটা আমি বাংলাদেশে ব্যবহার করব, বাংলাদেশে তো এই ফোনটা অফিসিয়ালি আসে নাই, তো যার কারণে আমি বাংলাদেশে এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবো না। তারপরে আছে হলো 33 ওয়াট যে চার্জিং অ্যাডাপ্টার, এটার সাইজটা অনেক বড়। তারপরে দেখি এটার ভিতরে কী কী আছে। এটার ভিতরে আছে হলো Type-C কেবল। তারপরে আছে হলো ইয়ারফোন। তো এই ছিল বক্স কন্টেন্ট, বক্সের ভিতরে আর কিছু নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি এই ফোনটা ইউজের পরে আবার চেষ্টা করব একটা ফুল রিভিউ দেওয়ার জন্য, ইউজিং এক্সপিরিয়েন্সের। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন আপনাদের পাশের মানুষটিকে। আসসালামু আলাইকুম।